তো আজকে 30শে অক্টোবর এই পুকুরটিতে পাস চালু হওয়ার কথা ছিল, তো অল্প কিছু পাস চালু হয়েছে, 3-4টে আর 5টা, এবং আমাকে নিয়ে 6টা পাস চালু হয়েছে। দেখা যাক কী মাছ খাচ্ছে। সারাদিন পুকুর পাড়ে আছি, সবাইকে জানানো হবে। দিলীপ বলছি সবার সুতোগুলোর ইয়ে কর, দেখ মাছটা দেখাও দেখি। মাছটা দেখাও না, মৃগেল যা আছে এরকমই, এতে বড় সাইজ আমায় দেখাবি। এই জন্য ঠিক আছে, কাতলা মাছের মতন দৌড়াচ্ছে মাছ, ভালোই মাছ খাচ্ছে। এই যে পুকুরের মালিক, আপনারা যারা পরবর্তীকালে আপডেট দেওয়া হবে, যারা নিতে চান বলবেন। শোল মাছ আছে এতে, এই যে শোল। উঠে দাঁড়িয়ে যাও, মেডিকেল আছে। লাগবে না। জড়িয়ে দিয়েছে। ঠিক আছে, ঠিক আছে, নিয়ে আসো। ঠিক আছে, এই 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 নিচে ফেল, নিচে ফেল, আগে নিচে ফেল, নিচে ফেল। এই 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 সাইজের কাতলা কিছু খেয়েছে। কোনার সিটে নৈহাটির থেকে একজন এসেছিল ভিডিও দেখে, খুবই ভালো ফলাফল পেয়েছে। সব এই সাইজের কাতলা, এর থেকে বড় কিছু আছে, 2.5 কেজি 3 কেজির কাতলা। সব শিকারি উঠে গেছে আপাতত। তো এই শিকারি কিছু মাছ পেয়েছে, এছাড়া কোনো মাছ সেরকম কেউ পায়নি। আর আমাদের সিট ওখানে, আমারও কিছু মাছ হয়নি। মাছ সব ঘাই করছে, কিন্তু মাছ একটাও বসছে না, কি কারণ জানা নেই। সামনের সপ্তাহে টিকিট আছে এই পুকুরে, সেই কারণ হতে পারে, কিন্তু কেউ বলতে পারছে না। কারণ জল আজকে অতিরিক্ত পরিমাণেই ঠান্ডা ছিল, যেহেতু এটা মাটির পুকুর, তো জল আরও বেশি ঠান্ডা থাকবে, তো সেই কারণেও হতে পারে মাছ একটা মাটিতে বসেনি। এই এনারা নৈহাটির থেকে এসেছিলেন ভিডিও দেখে, মাছ হয়েছে, তবু এনাদের কিছু মাছ হয়েছে। এই দাদা এসেছিল নৈহাটি থেকে। আর সেকেন্ড টাইম এই পুকুরের ব্যাপারে যদি কোনো আপডেট হয় আমি বলে দেবো। ধন্যবাদ আপনাদের সবাইকে। আমার চ্যানেলটা নতুন যারা আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।